হ্যালো গাইস, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তোমরা দেখছো রানা ব্লগ 26। আদিযোগী যাওয়ার স্বপ্নটা আমার বহুদিন ধরেই ছিল, আর এই স্বপ্নটা হয়তো কখনোই পূরণ হতো না। ভাগ্য আর পরিস্থিতি আমাকে এমন একটা জায়গায় নিয়ে আসে যে আমাকে তামিলনাড়ু আসতেই হয়, কাজের জন্য আসতে হয় আমাকে। আর আমার রুম থেকে আদিযোগী যেতে লেগেছিল 3 ঘন্টা, আর সেই স্বপ্নটা আজ কিন্তু পূরণ হতে চলেছে। তো ফাইনালি আমি চলে আসলাম আদিযোগীতে, আমার সেই স্বপ্নের জায়গা। তো ভাই, সবার একটা স্বপ্ন থাকে যে এই জায়গাটা একবার হলেও আসবো। তো ভাই, আমিও ফাইনালি চলে এসেছি। আর এই জায়গাটা দেখেছো কত শর্ট ভিডিও ইউটিউবে, ফেসবুকে। তো সেই জায়গায় আজকে আমি পুরো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে আমি তোমাদেরকে বলবো। ঠিক আছে, ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আর আদিযোগীর আশ্রমে যাওয়ার জন্য আছে গরুর গাড়ি। এই গরুর গাড়িতে করে যারা বয়স্ক মানুষরা আছেন তাদের জন্য এই গরুর গাড়ি। আর এই আদিযোগীর হাইট 112 ফুট। আর গলায় যে মালাটা দেখছো, মালাটা পুরোটাই রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা। তো সবাই মিলে একবার বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখতে দেখতে যে কখন 6টা বেজে গেল টেরই পেলাম না। তারপরে দেখলাম আস্তে আস্তে মানুষের ভিড় জমতে লাগলো, কারণ এখানে 7:20 থেকে একটা লাইটের প্রোগ্রাম থাকে। তো সেই লাইটের প্রোগ্রাম মানুষরা দেখার জন্যই এখানে ভিড় জমায়। আর তোমরা চাইলে এই ছোট্ট চ্যানেলটা বড় হতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। একটা সময়ের জন্য আমি সব কিছুই ভুলে গেলাম, কারণ আমার এটা ভেবেই খুব অবাক লাগছিল যে বাবাকে পেয়ে সবাই সব কিছু ভুলে গেছে। আর বাবার ভক্তরা বাবাকে এটা জানিয়ে দিতে চায় যে তার ভক্তরা তাকে কতটা ভালোবাসে। তো আমি সেই আনন্দের কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। তো সবাই মিলে একবার বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখতে দেখতে ভিড়টা কিন্তু বাড়তেই আছে, কারণ সবার এখন একটাই ইচ্ছা যে কখন লাইটিংটা চালু হবে। কেউ কেউ অনেক সকালে এসছে, কেউ দুদিনই ট্রেন জার্নি করে এসছে। তো সবার ক্লান্ত শরীরে এখন সবারই একটাই ইচ্ছা যে কখন লাইটিংটা চালু হবে, সবাই লাইটিংটা শেষ পর্যন্ত দেখে তারপরে এখান থেকে বার হবে। তো ভিডিওটা এতক্ষণ যখন তোমরা দেখেছো, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।